নমস্কার, কেমন আছেন আপনারা? বাঙালি ঘরকন্যা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শিবরাত্রি, তাই সকালবেলা থেকে সকলের কত আয়োজন। আজ কাকুর বাড়িতে শিবরাত্রিতে শিব পুজো হয়, প্রত্যেকবারই হয়। এবার তোমাদের সামনে আমি পুজোটা কিছুটা তুলে ধরলাম। আমি বেশিক্ষণ ছিলাম না, যতটুকু ছিলাম ততটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ঠাকুরমশাই চলে এসেছেন, এখানে বসে আছেন, ওইদিকে কাকু বসে আছে, মা বসে আছে, সকলেই আছেন এর মধ্যে। আশেপাশে সবাই বসে রয়েছে, ছোট ছোট ভাই বোন সবাই রয়েছে। তো পুজো শুরু হয়ে গেছে খুব তাড়াতাড়ি। চতুর্দশীটা খুব তাড়াতাড়ি লেগে যাওয়ার কারণে কোনো ভক্তের কোনো অসুবিধা হয়নি। এবার জল ঢালতে সবাই খুব ভালোভাবে জল ঢেলেছে। সকাল থেকেই চলে পুজোর জোগাড়। সকালবেলাতে ভীষণ চাপ থাকে, চারিদিকে সব কিছু গুছিয়ে ঠিক মতন করে সাজিয়ে রাখতে হয়। ফুল, বেলপাতা, ফল সব কিছু, আলপনা সব কিছু ঠিকঠাক করে রাখতে হয় যাতে কোনো কিছু ভুল না হয়ে যায়। তার জন্য সকাল থেকে সবাই লেগে পড়ে এই কাজে। যারা শিব ঠাকুরের পুজো করেন, শিব ঠাকুরের ভক্ত, তারা আজকের এই দিনটার জন্য পুরো একটা বছর অপেক্ষা করে থাকে কবে এই দিনটা আসবে আর শিবরাত্রিটা করবে। তারপর আমি বাড়িতে কিছু জোগাড় করেছিলাম, শিব পুজো বাড়িতেও ছিল। আমি এখানে প্রদীপ জ্বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রদীপটা জ্বলছে। তারপরে ওখানে ধূপকাঠি দেওয়া আছে। সমস্ত ফুল সকালবেলাতে ধুয়ে ভালো করে সব জোগাড় করে রেখে দিয়েছি। এখানে বেলপাতা, ফুল, ধুতরা ফুল, আকন্দ, দুধ, গঙ্গা জল দিয়ে ঘটির মধ্যে রেখে দেওয়া হয়েছে। এখানে কিছু আছে জবা ফুল, কারণ কালী ঠাকুরও রয়েছে বাড়িতে, তো সেখানেও দিতে হবে। এখানে ঘি, মধু, চন্দন সব বেটে ঠিক করে রেখে দিয়েছি। তারপর চলে গেছি আমাদের শিব মন্দিরে, যেখানে দেখতে পাচ্ছ কত ভক্তের সমাগম, কত মানুষ দাঁড়িয়ে আছে। এখানে সব বাউকে করে জল নিয়ে এসেছে, তারাও এখানে রয়েছে। অনেক মানুষ জল ঢেলে চলেও গেছে, কারণ চতুর্দশীটা খুব তাড়াতাড়ি লেগে গেছে। ওর জন্য সকাল থেকে সব ভক্তরা আপন আপন জল ঢেলে নিয়েছে, তাই এখানে অনেকটাই ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। তাও আমি একটু দেরিতে গিয়েছি বলে হয়তো অনেকটা ফাঁকা হয়ে গেছে, আমি একটু সন্ধ্যা করেই গিয়েছিলাম। তারপর আমি এখান থেকে চলে গেলাম বুড়িমাতলায়। বুড়িমাতলাতেও ঠাকুর পুজো হচ্ছিল, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এ দেখো চলে এসেছি বুড়িমাতলাতে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও।